তো আজকের ভিডিওটা হচ্ছে গিফট আনবক্সিং, ঠিক আছে। তো এটা হচ্ছে আমার বার্থডে গিফট আনবক্সিং করব আজকে। তো যাই হোক, আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। ইতিমধ্যে কিন্তু আমার একটা ছোটো ভাই গিফটগুলো আনবক্সিং করা শুরু করে দিয়েছে। তো যাই হোক, আমরা দেখতে থাকি, দেখি আসলে গিফট বক্সের মধ্যে আসলে কি আছে। তো যাই হোক, ক্যামেরাটা চালু করার আগে কিন্তু আমার ছোট ভাই গিফটটা আনবক্সিং করা শুরু করে দিয়েছিল। যাই হোক, আমরা দেখতে থাকি। তো দেখতে পারতেছেন ছোট ভাই কিন্তু গিফটের প্যাকেটটা আনবক্সিং করার চেষ্টা করতেছে। তো অনেকগুলো টেপ মারা, যার কারণে গিফটের প্যাকেটটা আনবক্সিং করতে অনেক কষ্ট হচ্ছে। তবুও ছোট ভাই চেষ্টা করছে গিফটের প্যাকেটটা আনবক্সিং করার জন্য। যাই হোক, আমরা ধৈর্য সহকারে দেখতে থাকি আসলে গিফটের প্যাকেটের মধ্যে আসলে কি আছে। এটা আসলে আমারও কৌতূহল হচ্ছে। তো যাই হোক, চলুন আমার মতো আপনারাও দেখতে থাকুন যে আসলে গিফটের প্যাকেটের মধ্যে কি পাই। যাই হোক, ছোট ভাই কিন্তু গিফটের প্যাকেটটা আনবক্সিং এখনো পর্যন্ত করতেছে। যাই হোক, প্যাকেটটা আনবক্সিং করা হয়ে গেছে। তো এটার মধ্যে হচ্ছে একটা সেন্ট, একটা পারফিউম। আপনারা দেখতে পারতেছেন এই গিফটের প্যাকেটটা আনবক্সিং করে আমরা পেয়েছি হচ্ছে একটা পারফিউম, ঠিক আছে। যাই হোক, এটা মোটামুটি ভালো। যাই হোক, এবার হচ্ছে দ্বিতীয় গিফটের প্যাকেটটি আমরা আনবক্সিং করব। তো এই গিফটটা অবশ্য আসছে হচ্ছে মোহাম্মদ সাব্বির হোসেন গাংধাইল। তো এটা হচ্ছে আমার ছোট ভাই, এটা হচ্ছে ছোট ভাইয়ের পক্ষ থেকে গিফট। দেখি ছোট ভাই কি গিফট করছে। তো এবার গিফটটা আনবক্সিং করছে হচ্ছে আমার ফ্রেন্ড অর্থাৎ ইয়াসিন। তো দেখুন আমরা দ্বিতীয় গিফট বক্সের মধ্যে আসলে কি পাই, দেখা যাক। আমার বন্ধু কিন্তু গিফটের প্যাকেটটা আনবক্সিং করার জন্য চেষ্টা করছে, সে টেপগুলো খোলার চেষ্টা করতেছে। তো যাই হোক, আমরা দেখতে থাকি। আমাদের ভিলেজ পিপল ডু ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করে দিবেন। তো যাই হোক, আমার বন্ধু কিন্তু গিফটের প্যাকেটটি আনবক্সিং করছে। তো দেখতে থাকি এই গিফটের প্যাকেটের মধ্যে কি পাওয়া যায়। তো আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখা যাক গিফটের প্যাকেটের মধ্যে কি পাই। দেখতে পাচ্ছেন অনেকগুলো টেপ মারা, কিন্তু এটা খুলতে কিন্তু বেশ খানিক সময় লাগবে। তো যাই হোক, বন্ধু খুলতেছে, আমরা দেখি। তো আমরা দেখতে পারতেছি গিফটের প্যাকেটটা কিন্তু এখনো আনবক্সিং করার চেষ্টা করতেছে দুইজন মিলে, অর্থাৎ রাহাত ও ইয়াসিন। তো গিফটের প্যাকেটটা এখন আনবক্সিং করা হচ্ছে, আপনারা দেখতে থাকুন এই গিফটের প্যাকেটে আসলে কি আছে। আমার বন্ধু কিন্তু এটা খুলতে যে পুরাই ঘেমে গেছে। তো যাই হোক, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এটা কিন্তু আমার বন্ধু ছিঁড়ে ফেলছে, এক কথা অনেকখানি ছিঁড়ে গেছে এটা আনবক্সিং করতে গিয়ে। তো দেখতে থাকুন আসলে বক্সটির ভিতরে কি আছে। তো আপনারা দেখতে পারতেছেন বক্সটা কিন্তু ইতিমধ্যে আনবক্সিং করা হয়ে গেছে। তো এটার মধ্যে আছে হচ্ছে একটা মেডি প্লাস পেস্ট এবং একটি ব্রাশ। তো এটাও যথেষ্ট ভালো। আর আগের বক্সটাতে আমরা পেয়েছিলাম হচ্ছে একটা পারফিউম। তো আমরা দ্বিতীয় বক্সটি আনবক্সিং করার জন্য প্রস্তুত। তো এই গিফটটা করছে হচ্ছে হুসাইন আহমেদ, অর্থাৎ এটাও ছোট ভাই।
তো আমরা দেখতে থাকি আমার এই ছোট ভাইটা আসলে কি গিফট আমার জন্য করছে। হুসাইন আহমেদ। তো গিফটের প্যাকেটটা আনবক্সিং করার জন্য আমার বন্ধু ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছে, আপনারা দেখতে থাকুন। দেখি এটাই লাস্ট, দেখি এটার মধ্যে আসলে কি আছে। অবশ্যই আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করি আমাদের চ্যানেলটির সাথেই থাকবেন। তো দেখতে থাকুন। আমার বন্ধু কিন্তু এখনো গিফটের প্যাকেটটি আনবক্সিং করার চেষ্টা করতেছে। আমার বন্ধু কিন্তু আগের বক্সটি আনবক্সিং করতে গিয়ে বক্সটি ছিঁড়ে ফেলেছে। দেখি এই বক্সটা সে ঠিক মতো আনবক্সিং করতে পারে কিনা। তো বক্সটি আনবক্সিং করা প্রায় হয়ে গেছে। তো দেখি, তো আমরা দেখতে পারতেছি এটা হচ্ছে একটা বসুন্ধরা টিস্যু। তো এটা আমার বন্ধু না বুঝে এটা খোলার চেষ্টা করতেছে, কিন্তু আসলে তো এটা খোলা যায় না। তো ওর সাথে একটু ফাইজলামি করতেছিলাম অবশ্যই একটু সময় না ভুলে। দেখতে পারতেছেন ও কিন্তু গিফটের প্যাকেটটা এখনো না বুঝে এটা খোলার চেষ্টা করতেছে। তো আমি কিন্তু ওর কাছে না বলে একটু মজা নিচ্ছিলাম ওর সঙ্গে। তো দেখুন ও কিন্তু এটা ছিঁড়ে ফেলছে, সাইড থেকে ছিঁড়ে ফেলছে, তবুও আমি বলিনি। ও এখনো দেখতে পারতেছেন, এখন কিন্তু ও বুঝতে পারছে যে এটা ওইখান দিয়ে না বরং এইখান দিয়ে খুলতে হয়। তো ও কিন্তু এটা এখন খুলছে। তো আপনারা দেখতে থাকুন। আর আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করে দিবেন। তো আজকের গিফট আনবক্সিং করে আমরা যা পেলাম সেটা হচ্ছে একটা পারফিউম এবং একটি পেস্ট এবং একটি ব্রাশ এবং একটি টিস্যু বক্স। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি পরবর্তী ভিডিওর আপডেট পেয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।